টানা ভারী বৃষ্টি আর পাহাড়ি ঢলে 3 পার্বত্য জেলা বান্দরবন, রাঙ্গামাটি আর খাগড়াছড়ির জনজীবন রীতিমতো বিপর্যস্ত। একই সাথে বিচ্ছিন্ন হয়ে পড়েছে সড়ক যোগাযোগ ব্যবস্থা, পানিবন্দী হাজারো মানুষ। এ অবস্থায় চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবন এবং কক্সবাজারের সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে। কিছু কিছু জায়গায় পাহাড় ধসের কারণে বান্দরবনে যান চলাচল বন্ধ হয়ে গেছে। বিভিন্ন জায়গায় মানুষকে আশ্রয় কেন্দ্রে নিয়ে আসা হচ্ছে বলে জানিয়েছে প্রশাসন। বান্দরবনের বেশিরভাগ এলাকা টানা 2 দিন ধরে বিদ্যুৎহীন, মোবাইল নেটওয়ার্ক আর ইন্টারনেট সেবা ব্যাহত হওয়ায় যোগাযোগ ব্যবস্থাও প্রায় অচল। বৃষ্টির কারণে রাঙ্গামাটি এবং এর বিভিন্ন উপজেলায় ভূমিধস হয়েছে। ওদিকে চট্টগ্রাম ও বান্দরবনে বন্যা ও ভূমিধস পরিস্থিতি মোকাবেলায় সেনা মোতায়েন করা হয়েছে। কক্সবাজারে ভারী বৃষ্টিতে পাহাড় ধসে এরই মধ্যে 3 শিশু সহ এক নারীর মৃত্যুর ঘটনা ঘটেছে। টানা বৃষ্টিতে বন্যা আর পাহাড় ধসে বিপর্যস্ত বলছিলাম চট্টগ্রাম আর বান্দরবনের জনজীবন। পরিস্থিতি সামাল দিতে খোলা হয়েছে 2 শতাধিক আশ্রয় কেন্দ্র, 2 জেলায় মোতায়েন করা হয়েছে সেনাবাহিনী। তবে কি বন্যার আশঙ্কা রয়েছে? এই অবস্থায় সামাল দিতে কতটা প্রস্তুতি রয়েছে প্রশাসনের, সবটা নিয়ে আলাপ করতে চাই। আমাদের সঙ্গে আমাদের সহকর্মী উচিঞ্ছা রাখাইন তো আছেনই, একই সঙ্গে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের নির্বাহী প্রকৌশলী সর্দার উদয় রায়হান, তিনিও আমাদের সঙ্গে আছেন। আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি সময়টা দেওয়ার জন্য। উচিঞ্ছা, আপনার কাছ থেকে একটু আপডেট হয়ে আসি। বান্দরবন এবং রাঙ্গামাটি সাথে খাগড়াছড়ি 3টি জায়গার কি খবর আছে আপনার কাছে একটু বলবেন? পরিস্থিতি এখন কেমন? বিশেষ করে দুর্যোগপূর্ণ যে সমস্ত এলাকাগুলো আছে সেগুলোর মধ্যে ঝুঁকিপূর্ণ হিসেবে কতগুলো চিহ্নিত করা হয়েছে, সেখানকার খবরও বলবেন। হ্যাঁ রাকিব, আসলে এই রাঙ্গামাটি, বিশেষ করে আমি যদি বলতে চাই, রাঙ্গামাটিতে 2017 সালে কিন্তু 5 সেনা সদস্য সহ 120 জন নিহত হয়েছিল। সেটাকে মাথা রেখে কিন্তু এবারে কিন্তু প্রশাসন কঠোর ব্যবস্থা নিয়েছে। বিশেষ করে রাঙ্গামাটি জেলাতে কিন্তু আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে প্রায় 182টি, এবং এর মধ্যে ইতিমধ্যে কিন্তু বিশেষ করে আশ্রয়কেন্দ্রে প্রায় 3000 অধিক কিন্তু আশ্রয় গ্রহণ করেছে এখানকার মানুষ। তবে আমি যদি বলতে চাই, বান্দরবন এবং রাঙ্গামাটি বিশেষ করে যে সমস্ত ব্রিজ সেতু রয়েছে সেটা কিন্তু প্রায় বান্দরবনে কিন্তু ডুবে গেছে। এবং বান্দরবনে যদি বলি যে বান্দরবনে আমরা যতটুকু জানতে পেরেছি, ওখানকার জীবন একেবারে দুর্বিষহ হয়ে পড়েছে, বিশেষ করে বিদ্যুৎবিহীন এবং নেটওয়ার্কবিহীন হয়ে পড়েছে বলে আমরা জানতে পেরেছি। এবং প্রায় অনেকাংশ ঘর, স্কুল এবং বসতঘর ডুবে গেছে। আমি যদি আবার বলি রাঙ্গামাটির কথা, যদি বলি বিশেষ করে রাঙ্গামাটি উপজেলা বিলাইছড়ি, বাঘাইছড়ি, বরকল এবং জুড়াইছড়ি, রাজস্থলীতে প্রায় 300-র অধিক ঘর বাড়ি বিধ্বস্ত হয়েছে, এবং স্কুল অনেক প্রায় 20 থেকে 30টি স্কুল কিন্তু ডুবে গেছে বলে আমরা জানতে পেরেছি অতি পানির কারণে। এখন আরেকটি বিষয় আপনাকে জানিয়ে রাখি, এতদিন কিন্তু বিদ্যুৎ সংকট ছিল রাঙ্গামাটিতে, কিন্তু ওই পানি বেড়ে যাওয়ার কারণে কিন্তু কাপ্তাইয়ের যে জলবিদ্যুৎ রয়েছে সেটি কিন্তু 5টি ইউনিট খোলা হয়েছে বলে আমরা জানতে পেরেছি বিদ্যুৎ বিভাগ পক্ষ থেকে। তবে আমি আরেকটি আপনাকে জানিয়ে রাখি, রাঙ্গামাটিতে কিন্তু প্রায় বিশেষ করে আপনার এই যে লংগদু, বাঘাইছড়ি, ওইখানে কিন্তু প্রায় কিন্তু যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে, এবং এখানকার যে সড়ক বিভাগ এবং সেনাবাহিনী যথেষ্ট কাজ করছে বলে আমরা জানতে পেরেছি। এখানকার যে আমাদের রাঙ্গামাটি জেলা প্রশাসক মহোদয়, উনি আমরা প্রতি মুহূর্তে ওনাদের সাথে যোগাযোগ করছি, এবং কোনো প্রকার যেন অপ্রীতিকর ঘটনা না ঘটে, কোনো প্রকার যেন নিহত আহত না হয় সেই ব্যবস্থা ওনারা রেখেছেন। এবং এখানকার বিশেষ করে পুলিশ প্রশাসন, এখানে রেড ক্রিসেন্ট এবং স্বেচ্ছাসেবী দল কিন্তু যথেষ্ট রয়েছে বলে আমাদেরকে জানিয়েছেন। রাকিব, একবার অনেক তথ্য জানিয়ে দিলেন। আছেন আপনি আমাদের সঙ্গে সর্দার উদয় রায়হান, আপনি একটু আমাদেরকে আপডেট করবেন। চট্টগ্রাম, বান্দরবন এবং রাঙ্গামাটি 3টি জায়গায় বিশেষ করে আলোচনায় আসছে, কারণ টানা বৃষ্টি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। মানে একটু বলবেন পূর্বাভাস আসলে কি বলছে, এই পরিস্থিতি আর কতদিন চলতে পারে? জি ধন্যবাদ। আজ বিকাল 3টার তথ্য অনুযায়ী বন্যা পূর্বাভাস সতর্কীকরণ কেন্দ্রের পর্যবেক্ষণাধীন স্টেশন সময়ের মধ্যে 4টি পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এর মধ্যে সাঙ্গু নদী বান্দরবন পয়েন্টে এখন বিপদসীমার প্রায় 3.5 মিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়া চট্টগ্রামের দোহাজারীতে সাঙ্গু নদী বিপদসীমার 54 সেন্টিমিটার, এবং মাতামুহুরী নদী বান্দরবনের লামায় 2 মিটার উপর দিয়ে, এবং চিরিঙ্গা পয়েন্টে বিপদসীমার 60 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তো গত কয়েকদিনে ভারী থেকে অতি ভারী বর্ষণ পরিলক্ষিত হয়েছে, যে কারণে নদ নদীর পানি অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেয়েছে। আমরা লক্ষ্য করেছি যে গত 4 দিনে যে বৃষ্টি হয়েছে সেটা বান্দরবন এবং চট্টগ্রাম পয়েন্টের মাসের যে স্বাভাবিক বৃষ্টিপাত তার থেকে বেশি।
অর্থাৎ হচ্ছে বান্দরবন পয়েন্টে আমরা মাসের স্বাভাবিক বৃষ্টিপাত হচ্ছে 450 মিলিমিটার আমাদের পানি উন্নয়ন বোর্ডের তথ্য অনুযায়ী, যেটা গত 4 দিনই হয়ে গেছে 800 মিলিমিটার। তো এছাড়া বান্দরবনের লামা পয়েন্টে পানি ঐতিহাসিক বিপদ মানে ঐতিহাসিক সর্বোচ্চ সীমা অতিক্রম করেছে। তো বর্তমানে যে পরিস্থিতি তাতে দেখা যাচ্ছে যে আজকে পানি বৃদ্ধির প্রবণতা কিছুটা কমে এসেছে, এবং আজকে বিকালে তথ্য অনুযায়ী দেখা যাচ্ছে পানি কিছুটা কমতে শুরু করেছে। এবং আবহাওয়ার যে সাম্প্রতিক পূর্বাভাস তা ইঙ্গিত দিচ্ছে যে আগামী কয়েকদিন ভারী বৃষ্টিপাত প্রবণতা কিছুটা কমে আসবে, এবং এর ফলে নদ নদীর পানি বৃদ্ধির প্রবণতা স্থিমিত হয়ে আসতে পারে। এবং আমরা আশা করছি যে গত 24 ঘন্টায় যে বন্যা পরিস্থিতি মারাত্মক আকার ধারণ করেছিল, আগামী 24 ঘন্টায় তা কিছুটা উন্নতি তাহলে আমরা কি এই সিদ্ধান্তে আসতে পারি আপনার মাধ্যমে যে টানা 60 দিনের যে বৃষ্টিটা ছিল সেই বৃষ্টির পানি যেহেতু কিছুটা হলেও কমে আসছে, বন্যার আর কোনো আশঙ্কা নেই? জি, আমরা আশা করছি যে নতুন করে বন্যার আশঙ্কা আপাতত এই মুহূর্তে নেই। তবে যেহেতু বৃষ্টিপাত এখনো পুরোপুরি কমে চলে যায়নি, সেহেতু নদ নদীর পানি বৃদ্ধির প্রবণতাটা কিছুটা ধীর গতিতে হবে। এই কারণে আগামীকাল পুরোটা সময় পর্যন্ত পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে পরিস্থিতি ক্রমান্বয়ে উন্নতির দিকে যাবে বলে আমরা আশাবাদ ব্যক্ত করছি। আপাতত নতুন করে পরিস্থিতি গুরুতর অবনতি হওয়ার আশঙ্কা আমরা মনে করছি কম। কিছুটা হলো আশাবাদ জানালেন। আপনি আছেন আমাদের সঙ্গে, আমি আরেকটু উচিংচা আপনার কাছ থেকে আসতে চাই। কোথাও সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে কিনা উচিংচা একটু বলবেন। একই সঙ্গে স্কুলগুলো বা কলেজগুলো, শিক্ষা প্রতিষ্ঠানগুলো নিয়ে কি সিদ্ধান্ত এসেছে সেটা একটু জানিয়ে দেবেন উচিংচা সংক্ষেপে। হ্যাঁ রাকিব, আসলে কিন্তু বিশেষ করে সকালবেলা কিন্তু রাঙামাটিতে কিছু অংশ কিন্তু ভেটবেটি এলাকায় কিছু অংশ কিন্তু ভেঙে গিয়েছিল পাহাড় ধসের কারণে। তবে এখানে রাঙামাটি কিন্তু রাঙামাটি চট্টগ্রাম শহর কিন্তু তেমন বিচ্ছিন্ন হয়নি। তবে আপনার আমি যদি বলি বাগাইছড়ি সাজেকে কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি সকালবেলা কিন্তু প্রায় 200-র অধিক কিন্তু পর্যটক আটকা পড়েছিল সে সাজেকে। কিন্তু ইতিমধ্যে কিন্তু সড়ক বিভাগ এবং হচ্ছে সেনাবাহিনীর যৌথ কারণে কিন্তু এখন সড়ক মোটামুটি এখন চলাচল করছে। এবং বাগাইছড়ি এবং ডিগেলার যে সড়কটি এই প্রায় সময় কিন্তু যখন ভারী বর্ষণ হয় কিন্তু ধসে পড়ে, সেটা কিন্তু যথেষ্ট কিন্তু কাজ করছে এবং এই মুহূর্তে কিন্তু চলাচল করছে বলে আমরা জানতে পেরেছি। আরেকটি বিষয় আপনি যেটা বলছেন এখানকার স্কুল কলেজে কিন্তু প্রাতিষ্ঠানিকভাবে কিন্তু এভাবে কিন্তু কোনো স্কুল কলেজ বন্ধ দেওয়া হয়নি। তবে যে সমস্ত কিন্তু ঝুঁকিপূর্ণ, বিশেষ করে যে সমস্ত আপনার হচ্ছে বরকল, পিলাইছড়ি, জুরাইছড়ি, রাজস্থলী যে উপজেলাগুলো রয়েছে সেখানে কিন্তু স্কুল বন্ধ রাখা হয়েছে আমরা জানতে পেরেছি। তবে আমি এই পর্যন্ত আমরা জানতে পেরেছি প্রায় 300-র অধিক কিন্তু ঘর বিধ্বস্ত হয়েছে এবং পানিতে প্লাবিত হয়েছে। বুঝতে পারছি। সবশেষ উদয় এখন একটু বলবেন, পাহাড় ধস কিংবা বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় আমাদের প্রশাসনের সক্ষমতা আসলে কতটুকু? জি, বর্তমানে আমার এই যে দক্ষিণ পূর্বাঞ্চলীয় পার্বত্য অববাহিকায় পাহাড় ধস হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, মানে সবচেয়ে ইম্প্যাক্টফুল প্রাকৃতিক দুর্যোগ আমরা বলতে পারি। তো সেটি মোকাবেলায় কক্সবাজার এবং বান্দরবান প্রশাসনকে যথেষ্ট সময় পূর্বেই সতর্ক বার্তা প্রদান করা হয়েছিল। এটি মূলত বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর ভারী বৃষ্টিপাতের উপর ভিত্তি করে এই সতর্ক বার্তা প্রদান করেছে। এবং একই সাথে নদ নদীর পানি বৃদ্ধির যে সতর্ক সংকেত সেটা বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড থেকে প্রদান করা হয়েছে। তো যে জেলা প্রশাসনের যে সক্ষমতা সেটি পুরো পর্যায়ে রয়েছে বলে আমরা আশা করি। এবং যে বিশেষ করে ভূমিধসের সংক্রান্ত যে সতর্কবার্তা সেটি আগে থেকেই প্রদান করা হয়েছে। যদিও আসলে দুর্যোগকে, যেহেতু ঘনবসতিপূর্ণ এলাকা, দুর্যোগকে পুরোপুরি এড়িয়ে যাওয়ার সুযোগ নেই। তবে এটি কি এর মধ্যে যতটুকু সম্ভব দুর্যোগ ব্যবস্থাপনা করা যায় সেটি করার জন্য আমাদের প্রশাসনের সক্ষমতা পুরোপুরি রয়েছে। এবং দুর্যোগের সতর্কবার্তাও আমরা প্রদান করে যাচ্ছি। যদিও যেহেতু এখানে আমরা বলি ফ্ল্যাশ ফ্লাড হয়, মানে অর্থাৎ হচ্ছে আকস্মিক বন্যা, নদীর পানি দ্রুত বৃদ্ধি পায়, সেহেতু অনেক মৌসুমী বন্যার মতো হয়তো 7 দিন পূর্বে এখানে পূর্বাভাস প্রদান করাটা কঠিন কাজ। তবে 2 থেকে 3 দিন পূর্বে মোটামুটি একটা ভালো পূর্বাভাস প্রদান করা সম্ভব। এবং আপনি শুরুতে বলছিলেন যে বড় ধরনের আসলে বন্যার আশঙ্কা নতুন করে আপাতত আর নেই, যতটুকু পরিবেশ বোঝা যাচ্ছে। অনেক ধন্যবাদ।